হ্যালো গাইস, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এএস এক্সপেরিমেন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই এলইডি বাল্বটি প্রথম দিকে ঘুরছিল না, এটি সারানো হয়ে গেছে। এটি ঘুরছিল না তার কারণ কি আপনাদেরকে এটি খুলে আমি দেখাচ্ছি যে তার কারণ কি ছিল যে এই লাইটের মাথাটি ঘুরছিল না। মাঝে মধ্যে মোটরটি জাম্প হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে মোটরটি জাম্প হয়নি। এই ক্ষেত্রে যে দেখুন এর সাইডে যে টুনি থাকে, এ দেখুন এই ছোটো ছোটো যে টুনিগুলো থাকে গাইস, এই দেখুন এর ছোটো ছোটো যে টুনিগুলি থাকে এই যে এই গায়ে গায়ে, এই টুনিগুলোর মধ্যে এই টুনিটি কেটে গেছিলো, যেটা মোটরের কানেকশানের সাথে একবারে ছিল। তো গাইস এটার কারণ হচ্ছে যে মোটরের এই টুনিটি কেটে যাওয়ার কারণে এরকমটি হয়েছে। এই জায়গায় আমরা একটি নতুন টুনি লাগিয়ে দিয়েছি। তো এখন গাইস এটি সম্পূর্ণভাবে চালু কন্ডিশনে রয়েছে। এরকম ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটি অল বাটনে সিলেক্ট করে রাখবেন।